হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছি সারাদিন ধরে শুধু লাল রঙের খাবার খাওয়ার। আর সকালবেলা উঠেই তাই খেয়ে নিলাম আপেল। এর থেকে হেলদি অপশন আর কী হতে পারে। আর তারপর দুজনে মিলে লাল রঙের জামা কাপড় পরে বেরিয়ে পড়লাম লাল খাবারের সন্ধানে। আর মিওয়ামোড়ে থেকে নিয়ে চলে আসলাম রেড ভেলভেট কেক। কেকটা জাস্ট অসাধারণ ছিল। আর তারপর রাস্তায় আসার পথে কিনে নিয়েছিলাম তরমুজ। আর বিকেলবেলা আমরা একটুখানি শপিংয়ে বেরিয়েছিলাম আর ওখানে গিয়ে খেলাম পাপড়ি চাট। লাল রঙের সসের জন্য পাপড়ি চাটটা পুরো লাল ছিল। আর রাত্রিবেলা ডিনার সারলাম চিলি চিকেন দিয়ে। চিলি চিকেনটাও দেখতে পাচ্ছ পুরো একদম রেড কালারের। আর বাড়িতে ফিরে এসে দেখলাম যে বাবাকে কেউ একজন একটা লাড্ডুর প্যাকেট গিফট করেছে। আর লাড্ডুও লাল রঙের, তার খেয়েই ফেললাম। তো এভাবে চ্যালেঞ্জটা কমপ্লিট হলো। বাই।